নমস্কার। আজকের আরেকটি নতুন ভিডিওতে সায়েন্স কৌশল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা প্রায় সারা বছরই তাদের সর্দি কাশি লেগেই থাকে। এটা হতে পারে তাদের কোনো নির্দিষ্ট বস্তু যেমন ধুলো, ফুলের রেণু প্রভৃতির উপর অ্যালার্জি আছে, বা তাদের রক্তে ইসনোফিলের পরিমাণ বেশি থাকার কারণে এটা হতে পারে। এই ইসনোফিল হলো এক ধরনের শ্বেত রক্তকণিকা। যাদের রক্তে ইসনোফিল বেশি থাকে তাদের অল্পতেই ঠান্ডা লেগে যাওয়ার টেন্ডেন্সি লক্ষ্য করা যায়। আর এই ইসনোফিল ঔষধের সাহায্যে সহজে কমানো যায় না। তাই এই সকল ব্যক্তিদের প্রায় সারা বছরই হাঁচি, কাশি, গলা খুসখুস, বুকে কফ বসে থাকা প্রভৃতি লক্ষ্য করা যায়। তাদের জন্য আমি এমন কিছু খাবার বা ঘরোয়া উপায়ে তৈরি ঔষধের কথা বলবো, যেগুলো খুব সহজেই পাওয়া যায় এবং এগুলো ভিডিওতে বলা নিয়মে ব্যবহার করলে কোনো ঔষধ ছাড়াই সর্দি কাশি থেকে সহজেই মুক্তি পাবেন। চলুন সরাসরি ভিডিওতে প্রবেশ করি। এবার আমরা দেখব ঘরোয়াভাবে সর্দি কাশি থেকে কীভাবে মুক্তি পাওয়া যাবে। অর্থাৎ আমি এখানে এমন কিছু ঘরোয়া খাবারের কথা বলবো যে খাবারগুলো সহজেই কিন্তু সর্দি কাশি থেকে আপনাকে দূরে রাখতে পারবে। ফার্স্ট যে খাবারের কথা বলবো সেটা হলো কয়েকটি ফল। যাদের শরীরে ভিটামিন সি এর ক্রাইসিস আছে তাদের ক্ষেত্রে একটু যদি ঠান্ডা লেগে যাওয়ার টেন্ডেন্সি লক্ষ্য করা যায়। তাই যদি কয়েকটি বিশেষ ফল, যেমন যে কোনো প্রকার লেবু জাতীয় ফল, পেয়ারা, আমলকি, এগুলো খেলে ভিটামিন সি এর ঘাটতি অনেকটাই পূরণ হবে এবং সর্দি কাশি থেকে সহজে মুক্তি পেতে পারবেন। সেকেন্ড যে খাবারটা বলবো সেটা হলো দুধের মধ্যে হলুদ মিশিয়ে খাওয়া। যাদের অল্পতেই ঠান্ডা লেগে যায় তারা যদি প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে কুসুম কুসুম গরম দুধে অল্প পরিমাণ হলুদ মিশিয়ে পান করে তাহলে তা খুবই উপকারী, কারণ এটি ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে। নেক্সট পয়েন্ট হলো তেল মালিশ। যাদের সহজেই ঠান্ডা লেগে যায় তাদের শরীরটাকে প্রায় সবসময় গরম রাখার দরকার হয়ে পড়ে। তাই জন্য যদি পারেন প্রতিদিন স্নান করার আগে সরষের তেল মেখে স্নান করে নিন। তাছাড়াও একটু সরষের তেলের মধ্যে কয়েক টুকরো রসুন ফেলে গরম করে নিন। তারপর কুসুম কুসুম গরম অবস্থায় শরীরে মালিশ করে থাকুন, মেনলি বুকে, পিঠে এবং পায়ের পাতায়। দেখবেন বেশ কয়েকদিন করার পরে ঠান্ডা আপনাকে থেকে ভয় পেতে শুরু করেছে। নেক্সট পয়েন্ট হলো স্পেশাল চা। দেখুন, চা তো প্রায় সকলেই খায়, তাই যাদের অল্পতেই ঠান্ডা লাগে তাদের জন্য একটু স্পেশাল চা তৈরি করুন। কিন্তু কিভাবে? চা তৈরি করার সময় চায়ের মধ্যে একটু আদা থেতো করে দিয়ে দিন। তারপর সেটাকে ভালো করে ফোটাতে থাকুন। লক্ষ্য রাখবেন জলের পরিমাণ যেন হাফ হয়ে যায় ফোটাতে ফোটাতে। তাছাড়াও কয়েকটি তুলসী পাতাও দিতে পারেন এবং অবশ্যই চিনির পরিবর্তে মধু ইউজ করবেন। নেক্সট যেটা বলবো সেটা হলো মধু প্লাস তুলসী পাতা। যাদের প্রায় সারা বছরই ঠান্ডা সমস্যা সৃষ্টি করে থাকে তারা সকালে ব্রাশ করার পর 3 থেকে 5টি তুলসী পাতা ভালো করে ধুয়ে তার সঙ্গে পরিমাণ মতো মধু মিশিয়ে খেতে পারেন। কিন্তু যারা মনে করেন মধু একটু দামি কিন্তু অসুবিধা, তারা আখের গুড়ের রস নিতে পারেন মধুর পরিবর্তে, দেখবেন উপকার পাবেন। নেক্সট পয়েন্ট যেটা বলবো সেটা হলো মশলা গরম জল। যাদের কফ বুকে বসে গেছে, তোলার চেষ্টা করছেন কিন্তু উঠছে না, তারা এই মশলা গরম জল ব্যবহার করতে পারেন। এটি তৈরি করার জন্য 1 গ্লাস জল নিয়ে গরম করে থাকুন। জল ফুটে উঠলে তার মধ্যে 1 চামচ আদার গুঁড়ো মিশিয়ে দিন, আর একটু সময় ফোটাতে থাকুন। তারপরে সেই জল একটি গ্লাসের মধ্যে ঢেলে তার মধ্যে হাফ চামচ করে দারুচিনি এবং গোলমরিচের গুঁড়ো মিশিয়ে দিয়ে মিশ্রণটাকে ভালো করে চামচ দিয়ে নাড়তে থাকুন। তারপর মিশ্রণটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে এটির সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে প্রতিদিন 2 থেকে 3 বার পান করুন। দেখবেন এই সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন। নেক্সট যেটা বলবো সেটা হলো বাড়িতে তৈরি ট্যাবলেট। কিছু ব্যক্তি আছে দেখবেন যাদের সারা বছর খুব খুব কাশি, সারা বছর গলা খুসখুস করা, হাঁচি প্রভৃতি লেগেই থাকে। তাদের জন্য বলবো 1 চামচ শুকনো আদার গুঁড়ো, হাফ চামচ করে গোলমরিচ এবং লবঙ্গর গুঁড়ো নিয়ে এই 3টি মিশ্রণকে ভালো করে মিশিয়ে নিন। তারপর তার মধ্যে পরিমাণ মতো মধু মিশিয়ে সেটাকে ভালো করে মেখে নিন। ঠিক যেমন বাড়িতে রুটি তৈরি করার জন্য আটা মাখেন, ঠিক সেইভাবে মাখুন। তারপর সেই মিশ্রণটাকে ছোটো ছোটো ট্যাবলেটের মতো বানিয়ে ফেলুন এবং সেই ট্যাবলেটগুলোকে রোদে ভালো করে শুকিয়ে ফেলুন। এই শুকনো ট্যাবলেটগুলোকে শিশির মধ্যে ভরে আপনি কিন্তু আপনার সঙ্গে সবসময়কার জন্য রেখে দিতে পারেন এবং যখনই সময় হবে আপনার তখনই একটি করে মুখে রেখে লজেন্সের মতো চুষতে থাকুন। দেখবেন শুকনো কাশি থেকে আপনি কিন্তু সহজেই মুক্তি পাবেন। নেক্সট যে খাবারটা কথা বলবো সেটা হলো চ্যবনপ্রাশ। যারা মনে করেন স্পেশাল চা বা স্পেশাল ট্যাবলেট তৈরি করার মতো সময় আমার নেই, তাদের কাছে একটি সহজ এবং সহজলভ্য খাবার বা ঔষধ হলো এই চ্যবনপ্রাশ।
চ্যবনপ্রাশ তৈরি করা হয় আমলকি, অশ্বগন্ধা, ব্রাহ্মী, নিম, তুলসী, কেশর, এলাচ, চন্দন, মধু, ঘি আর অনেক কিছু নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে, যেটা আপনার ইমিউনিটি পাওয়ার অল্প সময় বাড়িয়ে দিয়ে সর্দি, কাশি বা অন্য যে কোনো রোগ আপনার ধার কাছে সহজে ঘেঁষতে দেবে না। তাই আপনি যদি প্রাপ্তবয়স্ক হন তাহলে প্রতিদিন খালি পেটে 1 টিস্পুন এবং বাচ্চাদের ক্ষেত্রে হাফ টিস্পুন প্রতিদিন 2 বার খেতে পারেন। এতে অনেক উপকার পাবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে থ্যাঙ্কস। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।